ভূমিকম্পের পূর্বেই সতর্কবার্তা দেবে গুগল। যদিও 2020 সাল থেকে সফলভাবে যুক্তরাষ্ট্র ও নিউজিল্যান্ডে তারা আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম চালু করে, তবে 2022 সাল থেকে দক্ষিণ এশিয়ায় একই সাথে পাকিস্তান ও বাংলাদেশে চালু করে এই আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুগলের তরফ থেকে জানানো হয়েছে, অ্যান্ড্রয়েড আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম কাজে লাগিয়ে চাইলে অনলাইনেও বাংলাদেশের ভূমিকম্পের বিস্তারিত তথ্য জানা যাবে। গুগল সার্চে আর্থকোয়েক বা আর্থকোয়েক নিয়ার মি লিখে সার্চ করলেই বাংলাদেশে সম্প্রতি কোনো ভূমিকম্প হয়েছে কিনা তা জানা যাবে। শুধু তাই নয়, ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায় তাও জানা যাবে এই পদ্ধতিতে। ভূমিকম্পের তথ্য জানার জন্য গুগল মূলত ব্যবহারকারীদের অ্যান্ড্রয়েড স্মার্টফোনে থাকা এক্সিলারোমিটার সেন্সর সুবিধা ব্যবহার করে থাকে। কারণ এক্সিলারোমিটার ভূমিকম্পে উৎপন্ন হওয়া পি তরঙ্গ কম্পন শনাক্ত করতে পারে। ওই অ্যালার্ট সিস্টেম চালু থাকলে ভূপৃষ্ঠের কম্পন শনাক্ত হলেই গুগলের সার্ভারে তথ্য পাঠাতে থাকে স্মার্টফোন। ওই তথ্য বিশ্লেষণের পর ভূমিকম্পের মাত্রা জানার পরে ব্যবহারকারীদের বি অ্যাওয়ার ও টেক অ্যাকশন সতর্কবার্তা পাঠাবে গুগল। সাধারণত 4.5 মাত্রার ভূমিকম্প হলে বি অয়ার বার্তা পাঠানো হয়। ভূমিকম্পের সম্ভাব্য উৎপত্তিস্থলের তথ্য জানানোর পাশাপাশি নিরাপদে থাকার বিভিন্ন পরামর্শ দেয় গুগল। আর রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা 4.5 বেশি হলে পাঠানো হয় টেক অ্যাকশন বার্তা। সেই সময় স্মার্টফোন স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ম বাজবে। গুগল জানিয়েছে, ওই অ্যালার্ট পাওয়ার জন্য স্মার্টফোনের সেটিংসে লোকেশন অপশনে নির্বাচন করতে হবে। তারপর অ্যাডভান্স অপশনে ক্লিক করে আর্থকোয়েক অ্যালার্ট নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনার ডিভাইসে এই সিস্টেম চালু করতে ফোনের সেটিং অপশনে গিয়ে লোকেশনে যান, আর্থকোয়েক অ্যালার্টটি অন করে ফেলুন। আর যেহেতু এই সিস্টেম ওএস ভার্সন 5 ও এর পরেরগুলোতে বিল্ট ইন করা আছে, তাই আলাদা কোনো অ্যাপের দরকার নেই, শুধুমাত্র ফোনে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। এবং সবচেয়ে বড় গুড নিউজটি হচ্ছে, এটি ব্যবহারে কোনো প্রকার চার্জ বা ফি নেই। এটি সবার জন্যই উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর এত বড় মহান কাজের জন্য গুগলকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ দেওয়াই যায়। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।